হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আপনারা দেখছেন সাজিদ খন্দকারের আরও একটি ভিডিও। আজকে আমরা অন্যরকম একটি ভিডিও নিয়ে আপনার সামনে চলে এসেছি। আজকে আমরা করতে যাচ্ছি আনবক্সিং ভিডিও। আজকে আমরা যে ব্লুটুথ ইয়ারফোনটির রিভিউ এবং আনবক্সিং করতে যাচ্ছি সেটার মডেল হচ্ছে M10 V5.1। ছোট্ট একটা ইন্ট্রো দেখিয়ে আপনাদের সাথে আবারও আছি আনবক্সিং ভিডিও নিয়ে। সো ফাইনালি আমরা চলে এসেছি আনবক্সিং ভিডিও নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন প্যাকেটে মডেলটির নাম দেওয়া রয়েছে M10V5.1। সো আমি আশেপাশের লেখাগুলো দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে এটা সঠিক পণ্য এবং এটা চায়নাতে তৈরি। আমি এই প্রোডাক্টটি দেখে অবাক হয়ে গেছি, এক কথায় শক হয়ে গেছি যে এত কম দামে কীভাবে চায়নারা এসব জিনিস বানাতে পারি। ফাইনালি আমরা আমাদের ইয়ারফোনটি বের করে নিয়েছি প্যাকেট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এটি দেখতে এবং ভিতর থেকে অসাধারণ। এখনও তো আপনারা কিছুই দেখেননি, আপনারা সামনে আরও সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর লাগছে দেখতে এবং আমাদের সাথে ম্যানুয়াল এবং বি টাইপ কেবল দিয়েছে, ইউএসবি কেবল। সো এটা আমাদের চার্জ দেওয়ার সময় কাজে লাগবে। তারপরে গাইস আমরা ম্যানুয়াল দেখতে পারি। ম্যানুয়াল আমাদের লাগবে না, এগুলো আমার আগে থেকেই জানা আছে। গাইস ইউএসবি কেবলটি বাইর করার সময় আমার ইয়ারফোনের রাবার একটি পড়ে গিয়েছে। আমি 2 সেকেন্ডে এটা উঠিয়ে আনছি। গাইস আমি উঠিয়ে নিয়েছি, আপনি দেখতে পাচ্ছেন চারটি রয়েছে। এখন আমরা ইউএসবি কেবলটি খুলে আপনাদেরকে দেখাচ্ছি এটা লেন্থ এবং কতটা এটা মোটা এবং কি এটা ভালো হবে কি খারাপ, ফুল রিভিউ নিয়ে আপনাদের সাথে রয়েছি। সো আপনারা দেখতেই পাচ্ছেন এটা ভালোই লম্বা রয়েছে, এটা লেন্থটাও অনেক ভালো এবং কোয়ালিটিও অনেক ভালো। সো আমরা ইয়ারফোন দুটো বের করে নিই। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি একটু চাপ দিয়ে ধরে রাখছি এটা ওপেন করার জন্য। গাইস ওপেন হয়ে গিয়েছে, আপনারাও এইভাবে ওপেন করবেন। কিছুক্ষণ ধরে থাকলেই এটা ওপেন হয়ে যায় অটোমেটিক। সো এটা ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম। তারপরে আপনারা দেখতেই পাচ্ছেন যে এটাতে ম্যাগনেটিক সিস্টেম রয়েছে, তাই এখানে দেওয়ার সাথে সাথে এটা অটোমেটিক টেনে নেবে। সো আমি দিয়ে দিছি। যখন এটা কানেক্ট হয়ে যাবে আপনাদের যে লাইটটা রয়েছে ইয়ারফোনের উপরে পার্টটা ওটা লাল হয়ে যাবে। তো গাইস আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এটার ম্যাগনেটটা কীরকম। আমি উপরে ধরে রেখেছি, দেখছো যে এটা পরের নামগন্ধ নেই। সো এটা ম্যাগনেটটা অনেক ভালো কোয়ালিটির এবং তোমরা দেখতেই পাচ্ছ যে এটা চার্জ বার, এটাতে লাগানোর সাথে সাথেই চার্জ হতে যাবে। এটা লুজ কানেকশন হয়েছে, অনেক ভালো লেগেছে। হ্যাঁ এখন ঠিক হয়েছে। সো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে এবং এটা যে কেউ প্রথম দেখায় প্রেমে পড়ে যাবে। এত সুন্দর একটি এয়ারপড। আশা করছি তোমাদেরও অনেক ভালো লাগছে ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব চ্যানেলের পাশে রয়ে যাও। সো গাইস তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাইট জ্বলছে, না লাল নীল কালারের লাইট, অসাধারণ লাগছে দেখতে এবং এটার ওজন মাত্র 10 গ্রাম। গাইস এই ইয়ারবাডে আরেকটি ফিচার রয়েছে, সেটা হলো যে এটা মিনি পাওয়ার ব্যাংকেরও কাজ করবে। এটার মাধ্যমে তোমরা স্মার্টফোনে চার্জ দিতে পারবে। এটা সিম্পলি এখান দিয়ে ওপেন করার পরে তোমরা দেখতে পারবে এখানে ইউএসবি কেবলের অপশন রয়েছে এবং পাশে ছোট যেটা অপশন দেওয়া হয়েছে সেটা হচ্ছে এটাকে চার্জ দেওয়ার জন্য। সো তোমরা সিম্পলি ইউএসবি কেবলের বড় মাথাটা এখানে ঢুকিয়ে দিবে এবং মোবাইলের যে টাইপ সি যে কেবল হয় সেটা সিম্পলি
তোমরা মোবাইলের সাথে কানেক্ট করে নিবে, আমি যেভাবে করছি স্ক্রিনে দেখতেই পাচ্ছ। সো তারপরে সিম্পলি এখানে দেখতে পাচ্ছ যে আমাদের পাওয়ার সিস্টেমটি অন হয়ে গেছে, মানে মোবাইলটি চার্জ হচ্ছে। এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।